আজ বানিয়েছি ছেলের পছন্দের, ছেলের জন্য চিকেন মোমো। কদিন ধরেই বলছিল, মা মোমো খাবে? তো মোমো কোথা থেকে খাবো? কোথাও গেলে একটা খাওয়া যায় দোকান থেকে, কিন্তু এখানে আমাদের বাড়ির সামনে না সেভাবে কোনো দোকান নেই মোমোর। তো সেভাবে খাওয়াও হচ্ছিল না। কদিন ধরেই বলছিল, তো বাড়িতে অল্প একটু চিকেন ছিল, তাই দিয়েই ওর জন্য তাই বানিয়ে দিলাম। তো একটু চিকেন দিয়েই ম্যারিনেট করে রেখে একটু ময়দা মেখে করে দিয়েছি ওর জন্য। আমাদের জন্য আবার একটু ভেজ মোমো করেছিলাম। মোমো ও খাচ্ছে, আমরা খাবো না, তাই একটু ভেজ মোমো করেছিলাম। তা ভিডিওটা বড় হয়ে যাবে বলে ভেজ মোমোর রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। এই দেখুন, টমেটোর চাটনি আর এই চিকেন মোমো, এই দুটোই করেছি।